হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ফ্যামিলি ব্লগস। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে আমি কি নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেও গেছো, আর এখানে দেখেও বুঝতে পারছো। আর আমার ছেলে এখন ঘুমিয়ে আছে। তো চলো আর বলি, এর আগে আমি অনেকদিন আগে একটা ভিডিওতে কমেন্ট পেয়েছিলাম। একজনই কমেন্ট করেছিল, কারণ আমি পপুলার কোনো ইউটিউবার নই যে আমাকে অনেকেই কমেন্ট করে বা কিছু, যেটা সত্যি সেটাই বলছি। তো একজনই কমেন্ট করেছিল যে দিদি তোমার বাচ্চা বেশ ভালো, আরও একটা গাড়ি নিয়ে খেলা করছিল, তো বলেছিল একটা ওর খেলনার একটা ভিডিও দিও বা এরকম কিছু, মানে ও বেশ ভালো খেলতে ভালোবাসছে, ওর কোনো একটা খেলার ভিডিও দিও। তো আমি ভাবলাম যে ওর খেলনাগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখো, এই যে এখানে দেখছো, তো এখানে ভালোর থেকে খারাপ বেশি আছে, কারণ এটা দেখে বুঝতেই পারছো। ভালো খেলনা কটা আছে জানি না, কিন্তু সবই খারাপ, মানে যেটা আছে সেটাই ভেঙে যায়, তাই নিয়েই ও খেলা করে। তো এই যে দেখো, এই একটু খেলনা, এই ঢামাটার মধ্যে না ওর খেলনাগুলো থাকে না। এই 1-2 দিন হচ্ছে এটাই রাখছে, তো আমি এটাই রাখতে অবশ্যই দেবো না, কারণ এটা ভেঙে যাবে। তো চলো, হাতে আসছে কি প্রথমে, এই যে পায়রা। তো এইটা না অনেক দিন থেকে ছিল আমার কাছে, তারপর ও এখন এটা নিয়ে খেলা করে। তো চলো, এটা একটা দেখছো পাউডারের কৌটো, এটা কোনো কাজেই লাগে না, মানে শেষ হয়ে গেছে, আমি ফেলে দিয়েছি, ওর সেটা নিয়ে এখন খেলা চলছে। আর এখানে কোনো কিছুই না আমার খেলা যাবে না, কারণ যদি আমি ফেলে দিই তো কান্না করবে, আর এগুলো নিয়ে খেলে, তো খেলছে যখন বাচ্চা খেল। আর এই দেখো বাঘের মুখ একখানা, মুখটা কেমন চুপসে গেছে, তো কোনো সমস্যা নেই, এরকম করেই ঠিক করে নেওয়া যাবে। একখানা বাঘের মুখ। আর এই যে এই দেখছো কি অবস্থা, এগুলো ভেতর থেকে পড়ছে। তো এই যে এই লক্ষ্মী ঠাকুরটা, এটা আমি আগে আমার শোকেসে সাজিয়ে রাখতাম, এখন আর এটা ওখানে রাখার কোনো যাবে না, রাখা যাবে না একদমই, কারণ এটা এখন ওর খেলনা হয়েছে। আর এইটা অনেকদিন থেকে এটা নিয়ে খেলছে, তো এটা নিয়ে খেলা করে, এটাকে ওই ওর ছোট ছোট প্যান্টগুলো পরাই, জামা পরাই, খেলা করে। তো এটা ময়লা হয়ে গেছিলো, নোংরা হয়েছিল, তো আমি ভালো করে পরিষ্কার করে দিয়েছি, এখন এটা নিয়ে খেলা চলে। তো দেখো এই যে স্কেল, এই স্কেলটা আমাদের ছিল, আমরা আগে এটা নিয়ে পড়াশোনা করেছি, তো এখন ওর জন্য নিয়ে এসছি, এটা আমাদের বাড়ি ছিল, নিয়ে এসছি। তো ও দেখছো আমি স্কেলটা কালকে পড়াতে গিয়ে খুঁজে পাচ্ছি না, আর এই যে খেলনার মধ্যে রেখেছে, কি করে পাবো বলো। আর কি আছে, এই যে এই একতারা দেখছো, এটা নারকলের, এত শক্ত, তবু এটা এই যে ফেটে ভেঙে গেছে। আর এটা বাঁশের, তবু ভেঙে গেছে, এটাও ছিঁড়ে গেছে। তো এখানে ওর পাপা একখানা কট বেঁধে দিয়েছিল, তখন এটা ভালো ছিল, শুধু এই কটটাই ছিঁড়েছিল, কিন্তু এখন এটা ছিঁড়ে গেছে। আমি আগেই বললাম এখানে ভালো থেকে খারাপ বেশি আছে। তো এই যে এইটা তারকেশ্বর জল দিতে গিয়েছিল প্রচুর, তখন এনে দিয়েছিল, এটা ভালো আছে। এই দেখো চক, খেলনার মধ্যে চকও রেখে দিয়েছি। আর কি আছে দেখি, এই যে এইটা, তো এইটা কিছুতেই ভাঙবে না, এটা একটা গোপাল, এটা আমার শোকেসে সাজানো থাকতো, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার বাবা এটা দিয়েছিল আমাকে। আমাদের ওখানে এসেছিল, সেই স্টিলের হাঁড়ি কড়াই দিয়ে গলিয়ে যেগুলো বানায় না, তো এসেছিল, সেখান থেকে একটা বানিয়ে আমাকে দিয়েছিল। দেখো, আর এই যে বন্দুক, তো এটা ছেলেদের খেলনা, আমার ছেলে 4 বছরের হচ্ছে, তো ছেলেদের খেলনা, তো খেলনাও সেরকমই হবে। মেয়েদের খেলনাগুলো আর রান্নাবাটি থাকে, এ থাকে, পুতুল থাকে, দেখতে ভালো লাগে, সেসব কিছু না, ছেলেদের জিনিস। এই দেখো একখানা বাটি, কোথা থেকে পেয়েছে কি জানি। হ্যাঁ, বাটিটা আবার দেখছো পরিষ্কার আছে, কারণ কি বলতো, ওরা আবার খেলাধুলার পরে বাসন মাজাও চলে, মাজা চলে। এই যে
দেখছো অল আউটের তেলটা শেষ হয়ে গেছে। তো এটাতে তো আবার তেল দিয়ে চালানো যাবে বলো? আমাকে সেদিন এটা আমি খুঁজছিলাম, খুঁজে পাইনি, দেখছি না এখানে আছে। এটা থাক। আর এই যে দেখছো, এই যে গ্যাস ওভেন, কাপ, এই যে একখানা, এইগুলো আমার পাপার না, এগুলো অরিত্র। তো ওকে তো তোমরা সবাই দেখেছো ভিডিওতে, একসঙ্গে খেলা করে, কখন ওগুলো নিয়ে এসে ওর মধ্যে ঢুকিয়ে রেখেছে। এবার কি বলবো বলো, এটা একখানা পুরোনো ব্রাশ, তো আমি এগুলো কুচে কুচে কেটে দিয়েছি আর কাটি দিয়ে এটা দিয়ে আমি শাখা পরিষ্কার করি। তো এরকম মেয়েদের থাকে, মেয়েরা এগুলো দিয়ে শাখা পরিষ্কার করে, বেশ ভালো হয়। স্নানের সময় খুঁজে পাচ্ছি না, এখন দেখছি এখানে আছে। আর এই যে 4টা বেলনা, তো বেলনাটা আমাদের আদুরানি নিয়ে গেছে, ও বাড়িতে আছে আদুরানির কাছে। আর 4টাটা আমার পাপার কাছে আছে। এটা দিয়ে ওরা যখন খেলা করে তখন একটু ময়দা মেখে, আমি রুটি করি যখন, তখন ময়দা মাখা হয়, তো সেই ময়দা নিয়ে ওই রুটি করা হয়। একখানা নারকেল গাছ, তো নারকেল গাছটা বেশ ভালো আছে। আর এই দেখো মুখে কত কিছু লেগেছে দেখছো, নেল পলিশ, সব নেল পলিশ করিয়ে দিয়েছে। আর এখানে একখানা হলুদ কালার ছিল, তো ওটা আমাদের আদুরানি নিয়ে গেছে। আর এখানে এই যে 4টে কালার আছে, আর এই গেছে। তো এটাও অনেকদিন থেকেই খেলে। আসলে এটা ভাঙবে কি বলো, এটা ভাঙার মতো তেমন কিছু না, যে জন্য ভাঙেনি। তা নাহলে আমার পাপার কাছে কবেই ভেঙে যেত। এই যে এটাও প্রায় 2 বছর হয়ে গেল, 2 বছর, 2 বছর না হলে 1.5 বছর মতো হয়ে গেল। এটা ওর ঠাম্মি নিয়ে এসেছিল, তো গঙ্গা স্নানে গিয়েছিল মা, তখন নিয়ে এসেছিল এটা আমার পাপার জন্য। এটা অনেকদিন থেকেই খেলা করে, আবার উপরে তুলেও রাখে সময় সময়। দেখছো এটা একটা লাড্ডু নিয়ে এসেছিল, লাড্ডু খাওয়া হয়ে গেছে, তো ওই ঢাকনাটা নিয়ে বেড়াচ্ছে। কোটোটা কোথায় গেছে কি জানি, ঢাকনাটা আছে, সেটা নিয়ে খেলাধুলা চলছে। এই দেখো আমার নেল পলিশটা শেষ হয়নি, এখনো আছে। আর এটা নিয়ে ও খেলনার বক্সে কখন রেখে দিয়েছে। যা পাবে সব নিয়ে এসে ওর মধ্যে রাখলেই হলো, ওখানে রাখলেই সব ওর। একখানা হাতা ভাঙা, দেখো এই যে, বুঝতে পারছো? তা আমাদের বাড়ির তো অবশ্যই না, কোথায় দিয়েছে জানি না, সেটাও রেখে দিয়েছে। আর আমি আগে বললাম ও থেকে কিছু বার করা যাবে না, কিছু বার করলেই সমস্যা। ফেলবে না, কিন্তু কোনো একটা কেউ আসলে নিলে, কেউ হয়তো আসলে বাড়িতে কোনো বাচ্চা নিলে বা কিছু, তখন সেটাই তার দরকারে পড়বে। আর এই যে এগুলোও খেলা হয়, মাঝে মাঝে খেলে, আবার এই থাকে এর মধ্যে। তো ভাবছি একখানা বড় ব্যাগ দিব, তা না হলে আমাদের বস্তা আছে, বুঝতে পারছো অনেক, তো একখানা বস্তা দিব। আর এই যে দেখো চোখ মুখ নাক কিছুই নেই ওর, এরকম 3খানা কিনেছিলাম একসঙ্গে, তো 3টে নিয়ে খেলতো, এখন একখানা আছে, আর 2খানা কোথায় গিয়েছে কি জানি। আর এই যে বন্দুক একখানা, ছেলেদের জিনিস। দেখো গাড়িটার না আছে চাকা, না আছে কিচ্ছু নেই, এটাও রাখতে হবে আমাকে। এই দেখো নৌকো, এটা নৌকো, চাকাটা নেই, বাকি বডিটা আছে। আর এই যে এইগুলো আগের বছর কিনে নিয়ে এসেছিলাম আমি, তো অনেকগুলো ছিল। এটা হচ্ছে কড়াই, তো সাইডে এই যে এটা আছে, উঠে গেছে। আর এটা একখানা দেখছি, তো আরো অনেকগুলোই ছিল, অনেক কিছু নিয়েছিলাম, হাতা খুন্তি, ঝান্না হাতা, এসব অনেক কিছু ছিল, তো নাই, এই 2খানায় আছে। এটা বাসি, কোথা থেকে জল ঢুকিয়ে গেছে। তো এই বাসিটা অনেকদিন থেকে আছে, আসলে এগুলো খুব শক্ত, আর কি ভাঙবে বলো, এটা ভাঙেনি। চারখানা ব্রেসলেট এর মধ্যে রেখে দিয়েছে। এই দেখো কতগুলো চক আছে, তাই দেখো এই এতগুলো চকগুলো থাক। আর এই যে এটা আমার পাপার ছোটবেলার, অনেকদিন থেকে আছে এটা।
আর সেই দিনে দেখো এরকম দুখানা পাখা কিনেছিলাম, একটা আদুরানির আর একটা আমার পাপার। তো আদুরানিরটা ও নিয়ে গেছে আর এটা এখানে আছে। তো এটা আমি বলছি রেখে দিতে, কোথাও যাবো তখন রাস্তায় একটু বাতাস করা হয় বাচ্চা নিয়ে গেলে। তো বড় পাখা যেগুলো থাকে সেগুলো তো নিয়ে যাওয়া যায় না, তো ওই না ওর কাছে রাখতে হবে। আমার পেনটা পর্যন্ত ঢুকিয়ে নিয়েছে দেখো। এই পেনটা না সেদিন আমাদের দোকানে দিয়েছে, মানে কোম্পানি থেকে লোক এসেছিল, তারাই দিয়ে গেছে। তো দিয়েছে আমার পাপাকেই, কিন্তু আমাকে দেয়নি। তো আমি ও পেন নষ্ট করে ফেলছে, যে জন্য আমি আমার কাছে রেখেছি, সেটাও কখন নিয়ে নিয়েছে। আর এই দেখো একখানা গাড়ি। তো এই গাড়িটা নেওয়া হয়েছে দশমীর দিন, আর একাদশীর দিন এটা ভেঙে গেছে, আর আজকে হচ্ছে দ্বাদশী। মানে বুঝতে পারছো খেলনা নিয়ে কেমন রাখে। ওই ওখানে 100 টাকা নিল গাড়িটা। তো এই দেখো, তারপর কালকে থেকে সেই কান্নাকাটি শুরু হয়েছে, আঠা দিয়ে ঠিক করে দাও। আমি আবার দোকান থেকে ফেভিকুইক নিয়ে এসে লাগিয়ে দিলাম, না থাকে না, উঠে গেল তবুও কিভাবে। তারপর ওর পাপা এই যে দেখো কিভাবে তার দিয়ে শক্ত করে বেঁধে দিয়েছে। এখন গাড়ি রেডি করে ভেঙে যায়, কিন্তু এই জায়গাটা আর ভাঙবে না। তো কান্না করছিল, ঠিক করে দেওয়ার জন্য করে দিয়েছি। আর দেখো এই বক্সের মধ্যে এই যে ট্রেনের রাস্তা, আর এর মধ্যে ট্রেনটাও আছে। তো এই যে ট্রেনের রাস্তা এইসব। তো এটাও পুজোর মধ্যে নেওয়া হয়েছে, এটা এখনো ভাঙেনি, এখনো ঠিক আছে, ভেঙে যাবে অসুবিধা নেই। আর এরকম বক্সের মধ্যে রাখছে এখনো পর্যন্ত, মানে এখনো পর্যন্ত যত্নের সঙ্গে আছে। আর সবশেষে দেখাই দেখো এটা, এটা আমার পাপার সবচাইতে প্রিয় খেলনা। তো এই যে এখানে এতগুলো খেলনা দেখছো, তার মধ্যে এটাই প্রিয় খেলনা আমার পাপার। কারণ কি বলো, ছেলে তো, ছেলেরা বল টল ব্যাট বল এসব পছন্দ করে। তো একখানা ব্যাট ছিল, ব্যাটটা আমি ফেলে দিয়েছি, মানে আমাদের ওই ছাদের উপর তুলে রেখেছি। ও আর ওটা পারতে পারবে না, দেখতেও পাবে না, কারণ ওই ব্যাটটা দিয়ে আমার ওই যে শোকেসের কাজটা, আয়নাটা ভাঙা হয়েছে। আর বল বল আছে অনেকগুলো, কিন্তু কোথায় আছে জানি না। আর এই যে এই বলটা দেখছো, এটা ওর বড় মামা এনে দিয়েছিল, মানে আমার দাদা এনে দিয়েছিল। তো এটা সবসময় এটা নিয়েই খেলে। তো এটা নিয়ে বাইরের দিকে যেতে দিই না, কারণ যদি রাস্তায় চলে যায় বলটা, তো ও তো বুঝবে না, ও পুরাতে যাবে আর গাড়ি চলে আসবে। দেখছো রাখার জায়গা, একখানা বড় ব্যাগ, তা নাহলে একখানা বস্তা দিল এগুলো রাখার জন্য, সব কিছু এক জায়গায় রাখতে পারবে। তো এই ছিল আমার পাপার ভাঙাচোরা খেলনা টয় কালেকশন, এই ভাঙাচোরা টয় কালেকশন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার পাপার খেলনাগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর তোমাদের কার কার বাচ্চা সব খেলনা এবং ভেঙে চুরে রাখে সেগুলো অবশ্যই জানাবে কমেন্টে। আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে।